Hi there, this is Rajiv. You are watching YouTube channel Birds with Bike. ঘুম থেকে উঠছি সকাল ৬টার সময়, এখন বাজে ৮টার সময় খামারে আসছি, বাট ৬টার সময় ঘুম থেকে উঠছি একদম একটা আনএক্সপেক্টেড ফোনের পেয়ে। আমি ঘুমায় রয়েছি, পাশে টেবিলেই ফোন ছিল, ফোনে একটা রিং হলো, রিং হওয়ার পর আমি ফোনের কাছে যেয়ে দেখি আমার অফিসের ইমিডিয়েট রিপোর্টিং বস আমাকে ফোন দিয়েছে এবং উনি ফোন দিয়ে বলতেছে যে উনি বেনাপোল আসছে, ইন্ডিয়ায় যাবে চিকিৎসার জন্য। তো ৬টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওনার সাথে দেখা করতে গেছিলাম, ওনার সাথে দেখা করে আসার পরে এখন খামারে আসছি। আর ডে 7-এর ফার্স্ট আওয়ারের ভিডিও আজকে। দেখি এখন কি অবস্থা খামারে বাচ্চাগুলার। আচ্ছা, এখন যেহেতু ওই পাশে আমাদের রোদ রয়েছে পর্দার ওপাশে, তো আমরা এই সাইডের পর্দাটা খুলে দিব। এখান থেকে এয়ার এন্ট্রান্স নেই, এই পাশে বাম সাইডে এই যে পর্দা খোলা রয়েছে, এ পাশে বেরিয়ে যাবে, কিন্তু যে কোনো সাইডে বেরিয়ে যেতে পারবে, বাট এয়ার ভেন্টিলেশনের জন্য এ পাশের পর্দাটা খুলে দেবো। আর রোদ যদি শেষ হয়ে যায়, রোদ যখন চলে যাবে, তখন এ পাশের পর্দাটাও আমরা তুলে দিব পুরোটাই। আর বাচ্চাগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, এদের জায়গা আরও বড় করে দিব, আজকেই বড় করে দিব। আর খাবারের পাত্রগুলো চেঞ্জ করতে পারি, খাবারের পাত্র চেঞ্জ করে বড় যে পাত্রগুলো রয়েছে এই পাত্রগুলো দিয়ে দিব। আমি আসলাম, সবাই এ পাশে চলে আসলো। দেখেন নতুন লিটার এবং পুরাতন লিটারের পার্থক্যটা দেখেন, একটা কয়েকদিন ইউজ হয়েছে আর এটা নতুন করে দিছি। জায়গাটা আগে এই পর্যন্ত ছিল, এই যে যেখানে লিটারটা ডিসকালার হয়ে গেছে, এটা নতুন করে দিচ্ছি, জায়গাটা অনেক বড় করে দিচ্ছি, যারা এরা স্বতঃস্ফূর্তভাবে খেলাধুলা করতে পারে, খাবে দাবে ঘুমাবে। এই যে নতুন করে আসা শুরু হয়ে গেছে। এই যে লিটারটা রয়েছে ময়লা, এই লিটারটার উপরে আমি আরও একটা লেয়ার দিয়ে দিব, বাট মুরগিগুলার জায়গা বড় করে দিছি, এপাশে আসুক, এপাশে এসে তারা একটু রিল্যাক্স হোক। আর এই যখন আমি ফাঁকা করে দিব কিংবা ফাঁকা করে দিছি অলরেডি, যখন এই জায়গা এক্সটেন্ড করে দিছি, তখন এই পাশে মুরগির আর চলাচল একটু কম থাকবে। চলাচল কম থাকার কারণে এখানে আমি যখন এই পর্দা তুলে দেবো, আলো বাতাস পাবে, তখন এই লিটারটা আবার শুকায়ে যাবে। এখন এখানে পানির পাত্র দিয়ে দেবো, পানির পাত্র আর সাথে ওষুধ। এই যে আমি এ পাশের পর্দাটা এবং এ পাশের পর্দাটা তুলে দিয়েছি। ওই পাশের পর্দাটা পরে তুলবো, কারণ ওই পাশের পর্দাটা এখন বাতাস হচ্ছে ওই সাইড দিয়েই।
সো ওই পর্দাটা আরও পরে তুলব, 10টা, 10:30 কিংবা 11টার দিকে পর্দাটা তুলে দিব। খামারে আসছি, খামারে আসার মানে আসার সাথে সাথে সর্বপ্রথম কাজ হবে রেগুলার পানি ড্রামে ধরে নেওয়া, কারণ এখন সকালবেলা ইলেকট্রিসিটি থাকছে না, তো এখন পানি ধরবো। পানি পানি আমার আসার আগেই চাষা পানি ধরে রেখেছে। দেখেন পানি অনেক বেশি হয়ে গেছে, এত পানি দেওয়া যাবে না, 100 লিটারের ওপরে পানি, কিন্তু আমার লাগবে অনলি 60 লিটার পানি লাগবে। 60 লিটার পানিতে দিব, 60 লিটার পানিতে একটা মাল্টিভিটামিন দিব আজকে। মাল্টিভিটামিন সম্ভবত WS পাউডার আছে, 10 WS মাল্টিভিটামিনটা। এখনও রেজাল্ট আমি পাইনি, এই ফার্স্ট টাইম ইউজ করতেছি, এর আগে কোনো সেশনে আমি ইউজ করিনি, এই সেশনেই প্রথম। বাট আমার মনে হয় খুবই ভালো। গতকালকে মুরগির ওয়েট দিচ্ছিলাম সন্ধ্যার সময়, যখন এটা ভিডিওতে বলিনি, পার মুরগি 200 গ্রাম করে আসছে, কিন্তু তার আগের দিন আমরা ডে 6-এর সকালবেলা আমরা মুরগির ওয়েট দিছিলাম 160 গ্রাম করে আসছে, কিন্তু সন্ধ্যায় রাত্রে 10টার সময় আমি আসছিলাম, আর একজন আমার এক ছোটো ভাই আসছিলো, ও মুরগি লালন পালন করে, তো ও আসছিলো, ও নিজে ইন্টারেস্টেড থেকে আসলে মুরগিগুলোর ওয়েট দিছিল। প্রথমে 2টা দিছিল, 2টাই 200 গ্রাম আসছিলো, একটা 200 গ্রাম, মোট 2টা 400 গ্রাম আসছিলো। পরে ও 5টা মুরগির ওয়েট দিছিল, তো 5টা মুরগি ওয়েট দেওয়ার সময় সম্ভবত 850 গ্রাম করে আসছিল 5টাতে, মানে 175 গ্রাম করে গড় এখন পর্যন্ত আছে। আজকে এই যে WS পাউডারটা দিব সকালবেলা, ডে 7-এর ফার্স্ট ওয়ার্ডের। এক গ্রাম 5 থেকে 6 লিটার পানিতে রয়েছে, আমি 60 গ্রাম দেবো, 15 গ্রাম ইউজ করবো। 60 লিটার পানিতে 15 গ্রাম ইউজ করবো। শুধু এই একটা ওষুধই দিব, মাল্টিভিটামিন। এটা পাঁচটা ওয়েট দিব আজকে, দেখি এটা দিব, এটা দিব। নাম্বার 1 210 গ্রাম, 220 গ্রাম হলো, আবার 220 হয়েছে, 220 গ্রাম। এটা দিই, এটার ওজন কম হবে। 180 গ্রাম। কোনটা দিব? এটা দিই। এটা 220 গ্রাম। এই পাশে দেখি 2টা নেই, এটা দিব। একশো 70। এটা 220 গ্রাম, 170 180 এভারেজ আছে। আজকে জায়গা এক্সটেন্ড করে দিছে, আজকে জায়গা প্রায় শেডের অর্ধেক করে দিয়েছি, যে 7 দিন বয়স মাত্র, 7 দিন বয়সে আমি জায়গা পুরো অর্ধেক করে দিয়েছি, পর্যাপ্ত জায়গা দিয়ে দিয়েছি। আর এই পাশের পর্দাটা তুলে দেবে এখন, ডান পাশেরটা। আর এখন আমি মুরগির পানি চেঞ্জ করে দুবার, সকালে এবং সন্ধ্যায়। আর এর আগে মুরগি যখন লালন পালন করছি তখন 3 বার 4 বার, কোনো সময় 5 বারও পানি চেঞ্জ করতে হয়েছে।
আর তখন আসলে আমি নিজে বুঝতাম, বাট যারা এক্সপিরিয়েন্স ছিল তাদের কাছ থেকে অনেক বেশি বেশি শুনতে হবে এবং তাদের কথাটা বিলিভ করতাম। আপনি তাদের কথাটা বিলিভ করবেন না কিংবা তাদের কথা শুনবেন না তা না, অবশ্যই শুনবেন, অবশ্যই বিলিভ করবেন, বাট সেটা নিজে জাস্টিফিকেশন করে তারপরে বিলিভ করবেন। আরেকটা ব্যাপার সেটা হলো আপনি তাদের কাছ থেকে অবশ্যই সলা পরামর্শ নেবেন সবসময়। আরেকটা ব্যাপার, তারা সবসময় ভালো কথা বলে, বাট ভালো খারাপ আপনাকে বুঝতে হবে, কে বেশি ভালো বলতেছে কে খারাপ বলতেছে, আপনি অনেকের কাছে জাস্টিফিকেশন করবেন। আর এবার মুরগি লালন পালন করতেছি সম্পূর্ণ আমার নিজের ইচ্ছা মতো, বাকিটা আল্লাহ ভরসা। বাট আমি মানে সব সময় তাদের গুরুত্ব দিচ্ছি বেশি, তাদের ইম্পর্টেন্সটা আমার কাছে বেশি। তারা ভালো থাকবে, ভালো খাবে, ভালো জায়গায় থাকবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আর ভালো থাকবেন। ডে 7-এর ফার্স্ট আওয়ারের ভিডিওতে এই পর্যন্তই ছিল, দেখাবে সেকেন্ড আওয়ারে। আল্লাহ হাফিজ। প্লিজ স্টে টিউন বার্ডস উইথ বাইক। আল্লাহ হাফিজ।